আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আমরাও সবাই ভালো আছি। তা আজকে হলো একটা কেক বানাবো, বিস্কুট গুঁড়ো করে কেক বানাবো। আমার নাতি ছেলের জন্মদিন, সেই কারণে আজকে একটা কেক বানাবো। তা ভালো করে ডিম 3টে ভেঙে নিয়ে আইলো। তা প্রথমে সাদা অংশ আগে ভালো করে ফেটিয়ে নেব। সাদা অংশটা যত ফেটা যায় অত কেকটা নরম হয়, স্পঞ্জি হয়, সুন্দর হয়, মজা হয়। এই দেখেন কত সুন্দর হয়েছে, ফেনা হয়ে গেছে। এইভাবে ফেটে নিতে হবে। আর চিনিটা আমি আগের থেকে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখছিলাম, গুঁড়ো চিনি 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে অর্ধেক সাদা অংশ অর্ধেক আগে ফেটা হলে তারপরে চিনি দিয়ে দিলাম 1 কাপ। দিয়ে চিনিটা আবার ওই রকম ফেটতে হবে, ফেটে ওর সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। নেওয়ার পরে এবার দিতে হবে সয়াবিন তেল। সয়াবিন তেলও 1/2 কাপ দিয়ে দিয়ে আবার ফেটতে হবে ভালো করে। ফেটে তারপরে এবারে যে ডিমের হলুদ যে অংশ কুসুম, ওই 3টে কুসুমও আবার এখন দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আবার ফেটে নিতে হবে, অনেক সময় ধরে ফেটতে হয়। এবার দিয়ে দিলাম ছোটো 1 চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবার একটু ফেটে নেব। নিয়ে এবার দিয়ে দেবো ময়দা দিয়ে আর ওই বিস্কুটের গুঁড়ো দিয়ে একসাথে চেলে নেব। আর এই যে বিস্কুটের গুঁড়ো আগে থেকে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখিছিলাম, চকলেট বিস্কুট গুঁড়ো করে রেখেছিলাম ব্লেন্ডারে। এখন আমি এই চালনায় একটু চেলে নেব। চেলে নিলে কেকটা সুন্দর হয়, নরম হয়। আগে আগে বিস্কুটের গুঁড়োটা চাইলে নিয়ে তারপরে দেবো হলো ময়দা। চালা হয়ে গেছে, এখন ময়দা দিয়ে দেবো। ময়দাও 1 কাপ দিয়ে দেবো। 1 কাপ ময়দা, 1 কাপ বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দেবো 4 চামচের 1 চামচ। এবার দিয়ে দেবো বেকিং পাউডারও দিছি 1/2 চামচ। দিয়ে তারপরে ওর ভিতরে আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে, আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে। এই ময়দা আর ওই চকলেট বিস্কুটের গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়ে তারপরে দিতে হবে। হ্যাঁ, এভাবে ঢালা হয়েছে অল্প করে, একটু গুলাই নিয়ে আবার যেগুলো আছে ওইগুলো আবার দিয়ে দেবো। দিয়ে এইভাবে ঢেলে নিতে হবে সুন্দর করে। আমার হাত লেগে গেছে, আমার মেয়েরে কইছি যে একটু ই করে দে, ফেটিয়ে দে। সুন্দর করে আমার মেয়ে একটু ফেটে দিচ্ছে। এবারে একবারে সব কিছু যেটু অল্প একটু ছিল ঢেলে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নেব। এরপরে গুঁড়ো দুধটা একটু গুলাইয়ে ওর ভিতরে দিয়ে দেবো। এবারে ঢেলে দিলাম গুঁড়ো দুধ দিয়ে। এখন আর একটু গুলাই নিতে হবে, ভালো করে পেস্ট করে নিতে হবে। এভাবে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে এখন একটা মোল্ডে ঢেলে দেবো। কেক বানাই যে মোল্ডে ঢেলে দেবো।
চকলেট বিস্কুট দেওয়াতে ভালো একটা রং হয়েছে। এখন বাটিটায় কিছু একটু তেল, চারপাশে একটু তেল জড়াই নিয়ে তেলটা মাখাই দিলাম, দিয়ে একটা কাগজ কেটে নিয়ে ওর নিচেই দিয়ে দেবো। কাগজটায় একটু তেলটা মাখাই দেবো যাতে ওর সাথে আইটি না যায়। হয়ে গেছে। এখন সুন্দরভাবে এইভাবে কাগজটা সেট করে দিতে হবে, ঠিক আছে? এখন ওই ফেটানো হয়ে গেছে, যে এইভাবে যখন পড়বে, এই যে সুন্দর হয়েছে, এই মাপেই হবে। এখনও হয়ে গেছে। এখন ওই মল্ডে ঢেলে দেবো। এভাবে সুন্দর করে ঢেলে দেবো। এভাবে একটু ঝাঁকি দিয়ে করে নেব, যে কোনো জায়গায় ফাঁকা থাকলে ঠিক হয়ে যাবে, বাতাসটা যাতে বেরোয় যায়। এখন দিয়ে দেবো প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিয়ে সুন্দর করে ওই ঢাকনা দিয়ে দেবো। ঢাকনার আবার ওই উপরের নাকটা খুলে ফেলতে হবে। যেটাতে শিশি ওঠে ওইটা খুলে রাখেছি, ওইটা দেওয়া লাগবে না। এভাবে দিয়ে এবারে এই গ্যাসের চুলায় দিয়ে দিলাম। গ্যাসের চুলাই ভালো হয় এই কেকটা বানানো, এই কারণে গ্যাসের চুলায় দিয়ে এবার চুলাটা অন করে দেব। এবার হতেই থাক। প্রথমে একটু আঁচটা একটু বেশি দিতে হবে, পরে যে আঁচটা একটু কম দিতে হবে। এবার আমার কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে দেখাচ্ছি। আমার কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবার কেকটা একটু কেটে দেখাবো। কত সুন্দর স্পঞ্জি হয়েছে আমার কেকটা বানানো, আপনারা একটু দেখেন খেয়াল করে। অনেক সুন্দর হয়েছে কেকটা বানানো। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন।